We are the brave, we are the bold. We can be anything, anything, anything. We are the light, we light the dark. We can do everything. शेरू और शेर खान নামগুলো তো বুঝে গেছে। আর চলো আজকে ব্লগটা আমরা রাস্তা থেকেই শুরু করলাম। এখন সন্ধেবেলা। জিম্মা চৌকাট চ্যানেল নয়, জিম্মা চ্যানেলতে নয়, জিম্মা আর আমি একটু বেরিয়েছি না না সেই রাস্তা থেকেই। তো চলো আজকে ব্লগটা আমি রাস্তা থেকেই শুরু করলাম। এই এখন আমরা ইটের রাস্তা দিয়ে চলছি, পিটের। এখন যাচ্ছি, একটু বেরিয়েছি, কোথায় যাচ্ছি সেটা বুঝতে পারবে, চলো দেখতেই পাবে। রাস্তা কেন অন্ধকার, এমন একটা জায়গা কেন অন্ধকার বলতো রাস্তাটা? কারণ আজকে কারেন্ট চলে গেছে। না না, স্ট্রিট লাইট মানে সব স্ট্রিট লাইট গুলো জ্বালায়নি বোধহয়। বাবা একে তো মানে দোকানপাট গুনে গেছে খোলে, আবার স্ট্রিট লাইটও অন্ধকার। না, প্রায় 6-7 মাস হয়ে গেল আমরা ফুচকা খাই না, বুঝেছো? আর পাচ্ছি না। আজকে সারা দুপুর ধরে একটা ভিডিও দেখেছি, সেখানে ফুচকা খাচ্ছে। সেই দেখে তো আমি আর জিম্মা আর কি বলবো তোমাদের, সত্যি কথাটাই বলে দিলাম, প্রচণ্ড লোভ হচ্ছিল। তাই জন্যে আমরা ঠিক করেছি, জিম্মার আজকে একটা ক্লাস ছিল তোমার এই 3টে থেকে 4টে 4:30 অবধি, সেই ক্লাসটা হলেই ঠিক করেছিলাম যাব ফুচকা আনতে। তো এবার ওখানে বসে আর খাওয়ার দরকার নেই, বাড়িতে। এই দেখো ফুচকা নিয়ে এসেছি, ফুচকা আর আলু, আর এই দেখো তেঁতুল জল। তেঁতুল জলটা দেখে কার কার জিভে জল আসছে বলো, আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। এই দেখো তেঁতুল জল, আর ফুচকাগুলো আমি সাজিয়ে ফেলি আগে। আর আলুটা দেখাই, আলু, এই দেখো আলু মাখা একটা ফাটাই দিয়েছে। এবার ফুচকাগুলো সাজানো হচ্ছে, ফুচকাগুলো সাজিয়ে তারপরে তোমাদের বলছি কেমন খেতে। আর এবার এই জলটা ঢালতে হবে, এই বাটিটাতে হবে না, বড় বাটি চাই। হ্যাঁ বড় বাটি চাই। ইস এত বাজে হিসি। ব্যাস তেঁতুল জল অনেকটাই দিয়েছে। দেখো ফুচকার জলও ঢেলে ফেলেছি। এইবার ফুচকাটা খাওয়া হবে। ফুচকা খাওয়ার জন্য অনেকে লাইন দিয়ে কিন্তু বসে আছে আর লোভ দিচ্ছে। মানে আমাদের খাওয়া হয়ে গেলে নেক্সট ব্যাচ বসবে, বুঝেছো? এই ফুচকার দোকানে 2জন করে খাওয়ানো হয়, এর থেকে বেশি খাওয়ানো যায় না, তাই আমরাই আগে খাই। আগে দিয়ে দাও বাটি জল, নে জলে চুবালাম। দারুন দারুন। আমার আগের ফুচকাটা অলরেডি ভাঙা ছিল, এইটা ভেঙে একটুখানি আওয়াজটা তোমাদের শোনাই। দাঁড়া, আওয়াজ করিস না। এইটা ভরলাম, ভরে দারুন দারুন। ও এরা যা লোভ দিচ্ছে না, এবার ওদেরকে ছেড়ে দেবো, আমি আর একটা খাবো, বুঝেছো? পজ কর। ব্যাস এই দেখো, আর একটা খেয়ে আমি ছেড়ে দেবো ওদেরকে। তুই আর খাবি না? লাস্টে একটা বিট নুন দিয়ে কিন্তু খেতেই হবে, বল। এই দেখো এই ছোট্টটা খাবো আমি বিট নুন দিয়ে, শুধু বিট নুন দিয়ে। বাস
দারুণ ছিল ফুচকা। অনেক দিন পরে না ফুচকা খেলাম, বহুদিন পরে। মানে গন্ধটাতেই খিদে বেড়ে যাচ্ছে। এই ওরা আর থাকতে পারছে না, এবার চলো আমরা ওদেরকে ছেড়ে দিই, বলো। আমি 70 টাকার ফুচকা এনেছিলাম, বুঝলে? সেই 70 টাকার ফুচকাতে অবশ্য 10 টাকায় 4টে। হ্যাঁ, ফুচকাতে খেয়ে কারোর পোষায়নি, এই 3-4টে করে পেয়েছে আমাদের 5 জন লোক। সুবির একটা পেয়েছে, বাবা কটা খেয়েছে? একটা। সেই জন্যে মানে আলু মাখা জল অনেকটা আছে। এবার আমার কাছে আছে এই পানিপুরি পাপড়, সেইটা এখন ভেজে দিতে হবে। আরও ফুচকা খাবে, যেহেতু ওই আলু আর জলটা আছে, বুঝেছ? সেটাই এখন দেখছিস, শুনছিস, প্রিপারেশন চলছে। মানে প্রচন্ড উত্তেজিত, আমি পরে কথা বলছি, বুঝেছো তো? খুব ফাঁকে ভেজে দিই। ওরম কাঁচা তেলে দিয়ে দিলে বলে। এইটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, জানো তো? ফার্স্ট টাইম। বাবা, আবার একটা একটা পাপড়িও হয় রে। এই দেখো ফুচকা, এইটা পাপড়ি হয়ে গেছে। এইটা হচ্ছে ফাউ দেওয়া হবে। ঠিক আছে? জিম্মা কিরম করছে, শুনো না জিম্মা। আয় রে, কোথায় গেলি তোরা? আয়। আমি কিন্তু জানো তো বাড়িতে ফুচকা বানিয়েছিলাম, সেই রেসিপিটাও আমার চ্যানেলে আছে, আমি লিঙ্কটা দিয়ে দেবো, দেখবে। প্রচুর ফুচকা বানিয়েছিলাম বাড়িতে, মানে গত বছর লকডাউনে। তখন তো মানে ফুচকার দোকানও খোলা ছিল না, আর মানে সে প্রচুর ফুচকা বানিয়েছিলাম, সে মানে বাড়িতে একদম, মানে ওই পাঁপড় ভেজে নয়, ফুচকা ময়দা মেখে। দারুণ হয়েছিল, দারুণ। তা সেই তো দিনটা মনে পড়ছে আর কি, এত ফুচকা ভেজেছিলাম। তা এই দেখো, লেটস গিভ ইট আ ট্রাই। ফুচকা দারুণ হয়েছে, কিন্তু খেতে জানি না কেমন হয়েছে। না খেতে দেখছি, ট্রাই করছি। এখনো ট্রাই করিসনি? বাবা, তো তোর সইছে তোর? এই বেশি করে জল। ওর তো ফুচকা হলেই হলো, যেমন হবে তেমনই ভালো লাগবে আর কি। চলো দাদাকে ডাক, আয় মানাই। আর খাবে না? আর আমার সব বন্ধুদের জন্য একটা ফুচকা। এই নাও, একটাই তো মন ভরবে না, তবুও তোমাদের সাথে দেখা হলে সবাইকে পেট ভরে খাওয়াবো।